আজকে শেষবারের জন্য একটা কথা বলি, যদি আমাকে ছাড়া আপনি ভালো থাকতে পারেন তাহলে আমি আপনার ভালো থাকা নষ্ট করতে চাই না। আমি জানি যে আমি মানুষটা খুব একটা ভালো না। একটা কথা হয়তো ভালো করেই জানেন যে আমি আসলে আপনাকে কতটা ভালোবাসি। কোনোদিনও ভাবিনি যে আপনি এইভাবে আমাকে পর করে দিবেন। আমি তো আপনার কাছে কিচ্ছু চাইনি, শুধু চেয়েছিলাম আপনার ভালোবাসা। এত কিছুর পরও যদি আমাকে আপনার ভালো না লাগে তাহলে আর কিছু বলার নেই, কিছু করার নেই। আর লাগবেই বা কিভাবে? আমি তো ভালো না, আমি খারাপ, তাই হয়তো আমার সাথে এমনটা হলো। অবশেষে একটা কথাই বলবো, অনেক কষ্ট হবে আপনাকে ছাড়া থাকতে, কারণ আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, অসম্ভব ভালোবাসি। জানি কথাগুলো বিশ্বাস হবে না, তাও বললাম। মন চাইলে ফিরে আইসেন, আমি সারা জীবন আপনার জন্য অপেক্ষায় থাকবো। এক যুগ পরে কেউ যদি আমায় জিজ্ঞেস করে আপনি কি কখনো কাউকে ভালোবেসেছিলেন, আমার উত্তরে হবে হ্যাঁ। আমি তাকে অসম্ভব ভালোবেসেছি, কিন্তু তাকে পাইনি। তাকে বুক ভর্তি গর্ব করে নিয়ে বলতে পারবো তাকে আমি অসম্ভব ভালোবেসেছিলাম। তাকে আমি এখনো ভালোবাসি। আমার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত, আগ পর্যন্ত আমি বলবো আমি এখনো তাকে ভালোবাসি। কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, সৌন্দর্য দেখে ভালোবাসা হয় না। আমি তাকে অসম্ভব ভালোবাসি। আমি তাকে কতটা ভালোবাসি তা কোনোদিনই বুঝতে পারবো না। একমাত্র তিনিই জানেন, যিনি মানুষ সৃষ্টি করেছেন, মানুষের মন সৃষ্টি করেছেন। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। ভালো থাকুক আমার না হওয়া ভালোবাসা। সবাই বলে এই বয়সে তোর কিসের এত চিন্তা, তোর এখন কি চিন্তা করার বয়স নাকি? কিন্তু ওদের কে বোঝায় যে এই বয়সটাই তো চিন্তার। ফ্যামিলির চিন্তা, ভবিষ্যতের চিন্তা, প্রয়োজনের তাগিদে নিজের শখগুলোকে প্রাধান্য না দিতে পারায় মন খারাপ। প্রিয় মানুষকে হারানোর কষ্ট, খুব কাছের বন্ধুদের হারানোর কষ্ট, আপন মানুষদের আসল রূপ দেখানো, মন ভাঙার গল্প, মন গড়ার গল্প, সব মিলে এই বয়সে সমস্ত জিনিসগুলো বেশি ভাবায়। চিন্তা কেউ নিজের ইচ্ছাই করে না, নিজে থেকে চিন্তা আসে মনে। ওই যে আমরা বলি ডিপ্রেশন, টেনশন, ওগুলো কিন্তু এমনি এমনি একটা মানুষের আসে না। আর এগুলো এই বয়সটাতেই বেশি হয়। মানসিকভাবে আমি সত্যি খুবই ক্লান্ত। আমি ভালো নেই, সত্যি আমি ভালো নেই। নিজের মোবাইল না থাকায় মায়ের মোবাইল দিয়ে কথা বলতো, মোবাইলে টাকা না থাকলে বাবার মোবাইল চুরি করে ফোন দিত। বিশ্বাস করেন ভাই, সেই মেয়েটিও এখন আমার আর নাই। ফিরে দেখা, একই শহরে থাকায় আমাদের বারবার দেখা হয়। আর যতবার আমাদের দেখা হয় আমরা দুজনেই চেষ্টা করি একে অপরের থেকে ভালো অভিনয় করার, অচেনা। আজকাল তোমায় দেখলে বড্ড মায়া হয় নিজের প্রতি। কি সুন্দর হাসতে পারো তুমি, বাঁচতে পারো তুমি। পরিশেষে আমি যেন বোকা সাজি। নিতান্তই ভুল নয়, প্রথম দিনের মতোই ভালোবাসি। ভেবে দেখেছো কি আমাদের এই শহর থেমে নেই যেন কিছুই, শুধু তোমাকে ভালোবাসাটাই বারণ। তোমাকে আবার দেখতে পাওয়াটাই এর থেকেও করুন মরণ। পৃথিবী ঘোরে বলেই বোধহয় আমাদের বারবার দেখা হয়। নক্ষত্ররাও ইশারা বুঝিয়ে দেয় তুমি আমার নয়। একই চাঁদ দেখি তো দুজনে, তবে মরণ কেন আমারই শুধু ক্ষণে ক্ষণে। আমার চেয়ে বেটার কাউকে পাবে এই ভেবে তুমি আমাকে ছেড়ে গেলে আমি কখনোই তোমার প্রতি কোনো অভিযোগ রাখবো না। তুমি তোমার ভালো চাইতেই পারো, সেখানে আমার কোনো প্রশ্ন সাজে না। আমি চাইবো না আমাকে পেয়ে তুমি পিছিয়ে যাও। আমি চাই তুমি ঠিক যতটুকু ডিজার্ভ করো তার চেয়ে ভালো কিছু জীবনে পাও। তাই তোমার যদি কখনো মনে হয় আমি তোমার জন্য সঠিক না, তুমি নির্দ্বিধায় আমাকে বলতে পারো। শুধু একটা কথা জেনে রেখো, কখনো যদি আবারও ফিরে আসতে মন চায় তোমার না ফেরাই হবে সঠিক সিদ্ধান্ত। কারণ ফিরে এসে দেখবে সেখানে আমি আর নেই। ক্ষণস্থায়ী এ জীবনে তুমি অন্য কারো হবে, এটা ভেবেই দেহ থেকে রুহু বেরিয়ে আসে। এ জীবনে তোমারে পাওয়া হলো না, আর কোনো কালেই তুমি আমার হবে না। কোরআনে তো বলাই আছে এ জীবনে যে যার সঙ্গী পরকালেও সে তারই থাকবে। তবে কি আমি তোমাকে ইহকাল ও পরকাল সব কালের জন্যই হারালাম? পারলে ক্ষমা করে দিয়েন, দুঃখ ছাড়া আর কিছুই দিতে পারিনি আপনাকে। চেষ্টা করছি সব সময় নিজের করে রাখতে, কিন্তু আমার জীবনের সবই ব্যর্থতার ছাপ। আমি হাজারো চেষ্টা করেও পারলাম না আপনাকে নিজের করে রাখতে। আমার না হওয়া ভালোবাসা, আপনি সবসময় ভালো থাকবেন, মন খারাপ করবেন না, আল্লাহর উপরে ভরসা রাখবেন। একদিন নিশ্চয় আল্লাহ আপনার মনের আশা পূরণ করবে। আপনি কারো কাছে দামি না হলেও আপনি আমার কাছে মূল্যবান। আমি আপনাকে কখনো হারাতে চাইনি, কিন্তু ভাগ্যের কাছে আমি হেরে গেছি। কিন্তু আপনি চাইলে আমাদের ভালোবাসা পূর্ণতা পেত। আপনার তো আমার মধ্যে কোনো গুরুত্ব নাই। যাই হোক, আপনি সবসময় ভালো থাকেন এ কামনাই করি। তবে একটা কথা মাথায় রাখেন আর সবসময় মনে রাখবেন, আমি আপনাকে ভালোবাসতাম, এখনো ভালোবাসি, আর ভবিষ্যতেও ভালোবাসবো। দূর থেকে সবকিছুই সুন্দর লাগে, যেমন চাঁদ। আপনি চাঁদের থেকে কোনো অংশে কম না। ভালো থাকবেন আমার না হওয়া ভালোবাসা। এই তো ভালোই আছি, তোমার সাথে দেখা হচ্ছে না, এখন আর কথাও হচ্ছে না। সারাদিন ব্যস্ততা জড়িয়ে ভিড়ের মাঝে দিন কেটে যাচ্ছে, তোমাকে একটুও মনে পড়ছে না। তবে কি জানো, ভালো আছি বললেও কেন যেন আমি ভালো থাকতে পারছি না। সারাদিনের ক্লান্তি শেষে বিশ্রামের আশায় বিছানায় যখন গা ঠেকায়
বিশ্বাস করো আমি ভীষণ রকম একা হয়ে যাই, দু চোখের ঘুম উড়ে যায়। আমার শুধু তোমাকেই মনে পড়ে। ক্লান্ত দু চোখের জল গাল বেয়ে ঝরতে থাকে। তুমি নেই ভাবতেই বুকটা কেঁপে ওঠে। বিশ্বাস করো দিন শেষে আমি আর ভালো থাকতে পারি না, ভালো থাকা হয় না আমার। কত যে রাত এভাবে চোখের জলে ভাসিয়ে দিয়েছি তা কেবল আমার সৃষ্টিকর্তাই জানে। খুব বেশি অপরাধ তো করিনি, শুধু তোমায় ভালোবেসেছিলাম একটু ভালো থাকার জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য। তোমার কাছে আমার কিছুই চাওয়ার নেই। শেষ একটা অনুরোধ, আমাকে একটু ভালো থাকতে দাও, শান্তিতে একটু নিঃশ্বাস নিতে দাও। আমি শুধু একটু ভালো থাকতে চাই, ব্যাস এতটুকুই, আর কিচ্ছু চাই না, প্লিজ। কি পেলাম বা কি পেলাম না জানি না, তবে আমি জীবনে ভরপুর কষ্ট অবহেলা পেয়েছি, আর তা দিয়েছে আমারই কাছের প্রিয় মানুষগুলো। আমাকে পেয়ে তার মনে হলো সে শূন্য, কিন্তু তাকে পেয়ে আমি ভেবেছিলাম আমি পরিপূর্ণ। মানুষ আসে ভালোবাসা নিয়ে, তবে দিয়ে যায় হাহাকার আর যন্ত্রণা। আসলে মানুষ ভালোবাসি বলে কিন্তু ভালোবাসে না, সারা জীবন পাশে থাকবো বলে পাশে থাকে না। মন প্রাণ দিয়ে যাকে চাইলাম তাকেই হারালাম। ভাঙা মন আর ফাটা কপাল ছাড়া আর কিছুই পাইলাম না। ব্যর্থ নই, তোমার প্রেমে আমি ব্যর্থ নই, বরং তুমি আমায় বুঝতে ব্যর্থ। আর এই ব্যর্থতা তোমায় নিয়ে যাবে বিষণ্ণ সুখ বিলাসে, তাতেও তোমার মনে হবে তুমি ব্যর্থ। ভালোবাসাই খুঁজিনি স্বার্থ, তোমায় ভালোবেসে আমি কষ্ট পাইনি, পেয়েছি যেন সমুদ্রের গভীরতার চেয়েও আরো গভীর ভালোবাসা, যা আমাকে করে তুলেছে আত্মপ্রেমী এবং বুঝিয়েছে তোমার প্রেমে আমি ব্যর্থ হইনি। তোমার ভালোবাসায় আমি ঠকে যাইনি, বরং শিখতে পেরেছি মানুষ নামক এই প্রেতাত্মাদের ভিড়ে বিশ্বাস কেবল নিজের উপর রাখাই জরুরি। তোমার প্রেমে আমি ব্যর্থ হইনি প্রিয়তমা, আমি অসুন্দর নয়, ছিলাম সবচেয়ে সুদর্শন প্রেমিক, এতই সুদর্শন যে যা দেখার মতো প্রেম নেই তোমার হৃদয়ে। তোমার প্রেমে আমি ব্যর্থ হইনি, তোমার কাছ থেকেই তো আমি শিখতে পেরেছি মানুষেরা ভালোর খোঁজে হয়ে উঠেছে মরিয়া, আর ভালোবাসাকে করেছে মূল্যহীন। নিত্যদিনই তো কাটছেই সুন্দর মহারানী, তোমার প্রেমে আমি ব্যর্থ হইনি। মায়াবতী, তোর জন্য কষ্টে বুকটা যেন ফেটে যাচ্ছে প্রতিদিনই। তোর হাসি মুখের অভাবটা যেন আমার জীবনের সব সুখ স্বপ্নকে স্নান করে দিচ্ছে। তুই যে দূরে আছিস সেই দূরত্বটাও বুঝি এক পাহাড়ের মতো ভার হয়ে বসে আছে আমার হৃদয়ের উপর। দিন যায় রাত যায়, তোর জন্য এই বুকের আর্তনাদ কমে না, বরং বাড়তেই থাকে। তোর মায়াভরা মুখখানা মনে হলে এই মনটা অস্থির হয়ে ওঠে। মায়াবতী, তুই কি বুঝিস তোর অভাবটা কেমন করে আমার প্রতিটা নিঃশ্বাসে জড়িয়ে আছে? তোর জন্য চোখের জল শুধু বয়ে চলে, কিন্তু সেই কষ্টটা কারো কাছে প্রকাশ করতে পারি না। যাকে দেখে আমি হয়ে উঠেছিলাম জোনাকি থেকে জ্যোৎস্না, যার প্রেম পাওয়ার জন্য পৃথিবীর প্রেমে পড়া হলো না, জগৎকুল নাম দিল তার প্রেমিকা। তাকে দেখার পর চাঁদ ফুল কিংবা প্রজাপতিকেও সুন্দর মনে হয়নি। তাকে ভালোবাসবো বলে অন্য কাউকে ভালোবাসিনি, তবে সে হয়নি আমার অর্ধাঙ্গিনী। আহ, কি ছিল তার মহিমা! জগৎকুল নাম দিয়েছিল তার প্রেমিকা। সে তো হারায়নি, বরং আমিই হারিয়েছি আমায়। সে বলেছিল ভালোবেসে পাল্টে দেব তোমায় বিচ্ছেদের এই জামানায়। এর বিপরীতে আমার মুখে সিগারেট আর কবিতাই মানায়। ভালোবেসে হারালাম আমায়, তবে কারো স্পর্শ অথবা তার করা ক্ষিপ্র চুম্বন যেন লেগে আছে আজও ঠোঁটের কোণে। শুধু নেই সেই অনামিকা যার নাম দিয়েছিল জগৎকুল প্রেমিকা। আমি শুনেছিলাম পৃথিবীর মানুষরা চাইলে সবকিছু হতে পারে, তাই আমি চাঁদ সূর্য মহাবিশ্ব হতে চাইনি, শুধু চেয়েছিলাম এক জনম তোমায় ভালোবেসে যেতে। প্রিয়, তোমাকে পাওয়ার জন্য অসম্ভব বায়না করেছি, জেদ করেছি, কান্নাও করেছি। আজকে তোমাকে একটা কথা বলি, শোনো। আমার কাছে ফিরে আসার দরকার নেই। যদি কখনো খুব মনে পড়ে আমায়, তাহলে বরং আমাকে কল্পনাতে অনুভব করে নিও। আর একটা কথা, দিন শেষে নিজেকে বুঝিয়ে নিও যে একটা মানুষ ছিল যে তোমাকে অসম্ভব ভালোবাসতো, আর সেই মানুষটাই আজ অসম্ভব অভিযোগ এবং অভিমান নিয়ে তোমার থেকে দূরে সরে গেছে। এই শহরে বেকারত্বের অভিশাপে ভুগতে থাকা প্রতিটা বেকার ছেলেই জানে বাস্তবতা কতটা কঠিন। বয়সের সাথে সাথে বাড়তে থাকে টেনশন, অন্যদিকে কমতে থাকে পরিবারের মানুষের ভালোবাসা। নিজের চোখের সামনে কত শত শখ বিক্রি হয়, তবে টাকার অভাবে কেনা হয়ে ওঠে না। নিজের বন্ধুগুলো প্রতিষ্ঠিত হয়ে যায়, তাদেরকে অভিনন্দন জানানো ছাড়া আর কিছুই বলার থাকে না। হয়তো কোনো একদিন বেকারত্বের অন্ধকারের কালো রাত ছাড়িয়ে সফলতার ভোরের আলোয় সে হাতছানি দিবে তাদের শহরে। এই আশা নিয়ে বেঁচে আছে হাজারো বেকার ছেলে। সে আমাকে বলেছিল সে নাকি আমাকে অনেক বেশি ভালোবাসে, আর আমি সেটা পাগলের মতো বিশ্বাস করেছিলাম। তেলাপোকা দেখে দৌড়ানো নারী, সে আমার বুকটা অবশেষে করে দিয়ে গেল ভারী।